মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের খুব শখের কুকুর কমান্ডার। এই কমান্ডার এতটাই বেপরোয়া হয়ে উঠেছে যে যখন তখন যাকে তাকে কামড়ে বসছে। এই কুকুরের হাত থেকে রেহাই পাচ্ছে না যুক্তরাষ্ট্রের সিক্রেট সার্ভিস এজেন্টরাও। ব্রিটিশ গণমাধ্যম বিবিসি বলছে অন্তত ২৪ বার কামড় দিয়েছে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের কুকুর কমান্ডার। বৃহস্পতিবার নতুন নথিতে এ তথ্য প্রকাশ করা হয়েছে। হোয়াইট হাউসের সিক্রেট সার্ভিসের তথ্য থেকে জানা গেছে প্রেসিডেন্টের দেহরক্ষীদের মধ্যে আতঙ্ক সৃষ্টি করেছে বাইডেনের কুকুর। এই জার্মান শেফার্ড এ পর্যন্ত ২৪ বার কামড় দিয়েছে। তথ্য পাওয়ার স্বাধীনতার ভিত্তিতে নথিগুলো প্রকাশ করা হয়েছে। প্রতিবেদন থেকে জানা গেছে ২০২২ সালের অক্টোবর থেকে ২০২৩ সালের জুলাই মাস পর্যন্ত অন্তত ২৪ জনকে কামড় দিয়েছে। কখনো সিক্রেট সার্ভিসের সদস্যদের কবজি, বাহু, কনুই, কোমর, বুক, উরু ও কাঁধে কামড় দিয়েছে খ্যাপাটে এই কুকুর। গত বছর ২৬ সেপ্টেম্বর রাতে হোয়াইট হাউসের এক নিরাপত্তায় নিয়োজিত সিক্রেট সার্ভিসের এক এজেন্টকে কামড় দিয়েছিল বাইডেনের পোষা কুকুর। অতঃপর ৪ অক্টোবর হোয়াইট হাউস থেকে সরিয়ে নেওয়া হয় বাইডেনের কুকুরটিকে। ২০২১ সালের ডিসেম্বরে কমান্ডারকে সবার সামনে নিয়ে আসে বাইডেন। তখন তিনি মুখে টেনিস বল নিয়ে কুকুরছানার দৌড়ের একটি ছবি টুইট করেছিলেন। ছবির ক্যাপশনে লেখা ছিল, হোয়াইট হাউসে তোমাকে স্বাগতম। মূলত বাইডেনের দুটি জার্মান শেফার্ড কুকুর আছে। তার অপর কুকুরের নাম মেজর। এই দুটির মধ্যে কমান্ডার বয়সে ছোট। একমাত্র ডোনাল্ড ট্রাম্প ছাড়া আমেরিকার ইতিহাসে প্রায় সব প্রেসিডেন্টই কোনো না কোনো প্রাণী পালতেন। বিভিন্ন সময়ে আমেরিকার প্রেসিডেন্টের পোষা প্রাণী হিসেবে হোয়াইট হাউসের আঙিনায় পা পড়েছে ঘোড়া, সাপ, পেঁচা, এমনকি হাতিরও। iBTV USA, নিউ ইয়র্ক।